হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অবশেষে চলে এলো বহুল প্রতীক্ষিত Redmi Note 13 Pro Plus ফোনটি ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালি, এবং বাংলাদেশে যারা Xiaomi লাভার রয়েছেন তাদের জন্য এটা অবশ্যই একটি সুসংবাদ, কারণ ইজিলি আমরা এই ফোনটি এখন অ্যাক্সেস করতে পারবো এবং বাংলাদেশ মার্কেটে বসেই আমরা ফোনটি ইজিলি কিনতে পারবো। এবং এই ফোনটি কেনার ক্ষেত্রে এবার আমরা দামের কিছু পার্থক্য খেয়াল করব, এবং এর যে চাইনিজ ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে আমরা কিছুটা পার্থক্য খেয়াল করছি। তো আজকের ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে কথা বলবো। আমরা এই ফোনটিতে অনেক ভালো কিছু দেখতে পাচ্ছি, বিশেষ করে একটি পাওয়ারফুল ডিসপ্লে দেখতে পাচ্ছি। এখানে আমরা কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি, বিগ ডিসপ্লে হিসেবে আমরা ফোনটিতে খেয়াল করছি। তাছাড়া একটি পাওয়ারফুল চিপসেট রয়েছে যেখান থেকে আমরা খুব ভালো গেম প্লে করতে পারবো। 200 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, বিগ ব্যাটারি রয়েছে, তো যাবতীয় বিষয় কিন্তু খুবই দুর্দান্ত রয়েছে। তো বন্ধুরা, এরকম নতুন ট্রেন্ডিং ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। প্রথমে আমরা এই ফোনটির বক্স কন্টেন্টের দিকে খেয়াল করব। এই বক্স কন্টেন্টের দিকে খেয়াল করে আমরা বড় পরিবর্তনটা দেখতে পাচ্ছি। আমরা পূর্বে যে বক্সটি দেখতে পেয়েছিলাম সেটা ছিল সাদা রঙের, তবে এবার যে আমরা বক্সটি দেখতে পাচ্ছি যেটা ইন্ডিয়ান মার্কেটে, সেটা কিন্তু লাল রঙের। এবং বক্সটিতে Redmi Note 13 Pro Plus এর ব্র্যান্ডিং রয়েছে। আমরা সাইডে স্পেক্সও দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমে উপরের কভারটি সরালে প্রথমে আমরা আকর্ষণীয় ফোনটি দেখতে পাবো। ফোনটি সাইডে রেখে দিলে এরপরে আমরা 120 ওয়াটের একটি অ্যাডাপ্টার কিন্তু দেখতে পাবো, এবং অবশ্যই খুব ফাস্ট চার্জিং কিন্তু প্রোভাইড করবে, এবং একটি টাইপ A টু টাইপ C কেবল আমরা ফোনটিতে দেখবো। তারপরে রয়েছে একটি সিম ইজেক্টর পিন এবং একটি গাইডলাইন পেপার এবং একটি সিলিকন ব্ল্যাক কভার। ফোনটির ডিজাইন হিসেবে আমরা দুর্দান্ত ডিজাইন খেয়াল করছি। এখানে উভয় সাইডে কার্ভ রয়েছে, তো অবশ্যই আমাদের ইন হ্যান্ড ফিল খুবই দারুণ দিয়ে থাকবে। এবং এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বললে আমরা ফ্রন্টে গ্লাস দেখতে পাচ্ছি এবং সেখানে গোয়েলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন রয়েছে, এবং ব্যাক সাইডে আমরা লেদার দেখতে পাবো। যেখানে আমরা কভারটির মাধ্যমে যদি ফোনটি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের খুব একটা হাতের ছাপ বা এখানে ময়লা কিন্তু পড়বে না। তাছাড়া আমরা যদি কভার ছাড়া এই ফোনটি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা ময়লা ফোনটিতে খেয়াল করবো। যেহেতু আমরা ভেগান লেদার ফোনটিতে খেয়াল করছি, তো সেক্ষেত্রে কভার ব্যবহার করাই আমাদের জন্য উপযুক্ত হবে। তবে এখানে যে কভারটি আমরা দেখতে পাচ্ছি, কভারটি দেখেই কিন্তু পোকোর যে কভার সেরকম মনে হচ্ছে। তো ক্যামেরা বামটি সেরকম নয়, তবে ডিজাইনটি দেখানোর জন্য এই ক্যামেরা যে সেটআপটি সেটা কিন্তু এই কভারের ক্ষেত্রে বড় রাখা হয়েছে। এবং এই ফোনটির ক্ষেত্রে একটি ভালো বিষয় হলো এই ফোনটিতে IP68 রেটিং রয়েছে, তো ধুলাবালি এবং পানিতে ফোনটির তেমন কোনো ক্ষতি হবে না। এবার আসা যাক ফোনটির পোর্টস এবং বাটনসের দিকে। ফোনটির নিচের দিকে আমরা একটি সিম ট্রে দেখতে পাবো ডান দিকে, তারপরে রয়েছে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন, তারপরে একটি টাইপ C পোর্ট আমরা দেখতে পাবো, এবং রয়েছে একটি স্পিকার গ্রিল। এবং এই ফোনটি যদি আমরা বাঁ দিকে খেয়াল করি রয়েছে পাওয়ার অন অফ বাটন, এবং তার উপরে রয়েছে ভলিউম রকার। এবং এই ফোনটির একেবারে উপরের দিকে খেয়াল করলে আমরা প্রথমে আইআর ব্লাস্টার দেখতে পাবো, তারপরে রয়েছে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং আরও একটি স্পিকার গ্রিল। অতএব আমরা এখানে ডুয়াল স্টুডিও স্পিকার ফোনটিতে খেয়াল করছি, এবং এরপরে আরও একটি পোর্টস রয়েছে। এবং এই ফোনটির অন্যতম একটি আকর্ষণীয় বিষয় হলো এই ফোনটির ডিসপ্লে। এই ফোনটিতে আমরা একটি বিগ ডিসপ্লে খেয়াল করছি এবং একটি কার্ভ ডিসপ্লে খেয়াল করছি। ফোনটিতে 6.67 ইঞ্চির 120 হার্টজ রিফ্রেশ রেটের কার্ভড অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভিডিও ওয়াচিং এর ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স আমাদেরকে দিয়ে থাকবে। তাছাড়াও এখানে মাল্টিমিডিয়া পারফরমেন্স হিসেবে এখানে আমরা HDR10 প্লাসের সাপোর্ট পাচ্ছি এবং ডলবি ভিশনেরও সাপোর্ট রয়েছে। তো সকল বিষয় এখানে ডিসপ্লে, একটা ভালো ডিসপ্লেতে যা যা ব্যবহার করা হয় সেই ফোনটিতে কিন্তু আমরা সেগুলোই দেখতে পাচ্ছি, অর্থাৎ কন্টেন্ট দেখার ক্ষেত্রে আমাদের কোনো কমতি এখানে আমাদেরকে দিবে না। এবং যেহেতু ডুয়াল স্টুডিও স্পিকার রয়েছে, তো সাউন্ড কোয়ালিটিও আমরা কিন্তু খুবই ভালো পাবো। তো এক কথায় বলতে গেলে এই ফোনটির যদি ডিসপ্লের কথা বলছে, একদম এক্সেলেন্ট ডিসপ্লে আমরা ফোনটিতে খেয়াল করছি। যে কোনো অ্যাঙ্গেলে আমরা যদি ভিডিও ওয়াচিং করি, কার্ভ ডিসপ্লে হয়, আমাদের খুবই ভালো পারফরমেন্স কিন্তু ফোনটি আমাদেরকে দিবে। এবং ফোনটির পারফরমেন্সের কথা বলতে গেলে এখানে মিড রেঞ্জ বাজেট হিসেবে আমরা একটি ভালো চিপসেট খেয়াল করছি। আসলে মিড রেঞ্জ বাজেট বলে ভুল হবে, এটাকে আমরা হায়ার মিড রেঞ্জ বাজেট বলতে পারি, এবং আমার কাছে এটাই আসলে প্রিমিয়াম লেভেলের ফ্ল্যাগশিপ ফোনের দামই এখানে মনে হচ্ছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি মিডিয়াটেক ডেমেনসিটি 7200 আল্ট্রা 4 ন্যানোমিটার আর্কিটেক্ট বিল্ডের একটি 5G চিপসেট। হ্যাঁ, অবশ্যই এটি একটি ভালো চিপসেট, এবং এখানে আমরা যদি গেমিং পারফরমেন্সের কথা বলি, আমরা দুর্দান্ত গেমিং পারফরমেন্স ফোনটি থেকে পেয়ে যাব। মিডিয়াম টু হাই গ্রাফিক্স আমরা যে কোনো গেমিং ফোনটি থেকে রান করাতে পারবো। ফ্রি ফায়ার, PUBG, COD, জেনশন ইম্প্যাক্ট আমরা খুব ভালোভাবে এই ফোনটি থেকে গেম অবশ্যই রান করতে পারবো। এবং যেহেতু একটি ভালো ডিসপ্লে আমরা এখানে দেখছি, তো গেমিং এক্সপিরিয়েন্স আমাদের কিন্তু খুব আরও ভালো দিয়ে থাকবে, এবং ফাস্ট চার্জিংয়ের সুযোগ থাকায় আমাদের গেমিং এক্সপিরিয়েন্স আরও বাড়িয়ে দেবে। অর্থাৎ কিছুক্ষণ চার্জ দিলাম, আমরা আবার বেশিক্ষণ গেম প্লে ফোনটির দিকে করতে পারবো। এখানে ফোনটিতে চাইনিজ ভেরিয়েন্টের সাথে আরেকটি তফাৎ হলো এর র্যাম ভেরিয়েন্টে। আমরা ইন্ডিয়ান ভেরিয়েন্ট হিসেবে আমরা যেটা বেস ভেরিয়েন্টই পাচ্ছি সেটাই হচ্ছে 8/256 GB, যেটা অত্যন্ত একটি ভালো বিষয়। আমরা যদি বেস ভেরিয়েন্টটিও কিনি সেক্ষেত্রে আমাদের র্যামের কিন্তু খুব একটা প্রবলেম দেখা দিবে না বা ঘাটতি দেখা দিবে না। এখানে আমরা তিনটি ভেরিয়েন্ট পাচ্ছি, 8/256 GB, 12/256 GB এবং 12/512 GB, যেটা অত্যন্ত একটি ভালো একটি বিষয়। এবং এই ফোনটিতে র্যাম টাইপ হিসেবে আমরা LPDDR5 র্যাম টাইপ দেখতে পাবো, এবং UFS 3.1 আমরা স্টোরেজ দেখতে পাবো। এক্ষেত্রে যেটা বেস ভেরিয়েন্ট রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা অন্তত 7,50,000 কাছাকাছি দেখতে পাবো। অবশ্যই আমরা এখান ফোনটি থেকে ভালো গেম প্লে অবশ্যই করতে পারবো।
এবং ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে এখানে MIUI 14 ব্যবহার করা হয়েছে, যেটা রান করবে অ্যান্ড্রয়েড 13 এর সাথে। হ্যাঁ, এখানে দুঃখ পাওয়ার কিছু নেই, এখানে আমরা 3 বছরের মেইন আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট পাবো। বর্তমানে 2024 সালে এসেও আমরা অ্যান্ড্রয়েড 13 এর সাথে ফোনটি দেখতে পাচ্ছি। সচরাচর এখন আমরা যে ফোনগুলো দেখতে পাবো সেগুলো কিন্তু অ্যান্ড্রয়েড 14 এর সাথে লঞ্চ হবে। এক্ষেত্রে আমরা তো বলতে পারি 2 বছরের মেইন আপডেট বলতে পারি, কারণ যেহেতু অ্যান্ড্রয়েড 14 এর সাথে সকল ফোন এখন ইদানিং লঞ্চ হচ্ছে, তো আমরা এখানে অ্যান্ড্রয়েড 14 ধরে নিলাম, এখানে আরো 2 বছর পাবো, 15 এবং 16 এর আপডেট পাবো। এবং আরো একটি মজার ব্যাপার হলো এই ফোনটিতে কিন্তু আমরা খুব শীঘ্রই HyperOS এর সাপোর্ট দেখতে পাবো। তো যারা Xiaomi লাভার রয়েছেন এবং HyperOS তো একটি আলাদা ক্রেস্ট অবশ্যই তৈরি করে রেখেছে, অবশ্যই সেক্ষেত্রে আপনারা এই ফোনটার দিকে অবশ্যই খেয়াল রাখতে পারেন। এবার আসলে ফোনটির বিশাল আপডেট, ফোনটির ক্যামেরা পারফরমেন্স দিকে। এই ফোনটিতে মেইন ক্যামেরা সেন্সর হিসেবে আমরা 200 মেগাপিক্সেল ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছি এবং এখানে 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা ব্যবহার করা হয়েছে ফোনটির ব্যাক প্যানেলে। সেক্ষেত্রে আমরা লো লাইটে মোটামুটি ছবি পাবো, তবে ডাইরেক্ট সানলাইটে বা খুব ভালো আলোতে আমরা খুব ভালোই ছবি ফোনটি থেকে ক্লিক করতে পারবো। এবং ভিডিওগ্রাফির ক্ষেত্রে আমরা 4K 30 fps পর্যন্ত ভিডিওগ্রাফি করতে পারবো। ফোনটির ফ্রন্টে আমরা 16 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা রেডি টু আপলোড সোশ্যাল মিডিয়া আপলোড করার মতো ছবি অবশ্যই তুলতে পারবো। এবং এখানে 1080p-তে 60 fps কিন্তু আমরা ভিডিও রেকর্ডিং করতে পারবো। তো ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড থেকে আমরা উভয় দিক থেকেই ভালো ক্যামেরা দেখছি, ভালো ছবি তোলা যাবে এবং ভালো ভিডিওগ্রাফি ফোনটি থেকে অবশ্যই করা যাবে। এবং আরেকটি ভালো বিষয় হলো ফোনটিতে কিন্তু ওআইএস এর সাপোর্ট রয়েছে। তো আমরা দৌড়ানো অবস্থায় বা হাঁটা অবস্থায় যদি ভিডিওগ্রাফি করি সেক্ষেত্রে আমরা খুব একটা শেকি ভাব কিন্তু খেয়াল করবো না। এবং এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স আমরা দুর্দান্ত খেয়াল করছি। এখানে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটি নন রিমুভেবল ব্যাটারি এবং 120 ওয়াটের অ্যাডাপ্টার, যেখান থেকে আমরা খুব ফাস্ট চার্জিং কিন্তু পেয়ে যাব। এবং এই ফোনটিতে চার্জিং বাড়ানোর জন্য আলাদা একটি চিপ ব্যবহার করছে Xiaomi কোম্পানি, যেটা আমাদের চার্জিং এক্সপিরিয়েন্স আরও বাড়িয়ে দেবে, অর্থাৎ খুব কম সময়ে চার্জ হবে এবং আমরা দীর্ঘক্ষণ এই ফোনটি থেকে চার্জ ব্যাকআপ পেয়ে যাব। এবং এখানে সেন্সরের কথা বলতে গেলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং ফেস আনলক ফোনটিতে রয়েছে। আসলে মিড রেঞ্জ বাজেটে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি না, এবং এখানে যেহেতু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটা অবশ্যই কিন্তু একটি ভালো পারফরমেন্স আমাদেরকে দিবে। তাছাড়া এখানে কানেক্টিভিটির কথা বলতে গেলে এখানে ব্লুটুথ 5.3 রয়েছে, ওয়াইফাই 6 রয়েছে, NFC ফোনটিতে আমরা খেয়াল করতে এই বিষয়গুলো এই ফোনটিতে আমরা দেখতে পাবো। এবার আসা যাক ফোনটির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ফোনটির দামের ক্ষেত্রে। এই ফোনটি আমরা ইন্ডিয়ান মার্কেটে যেটা বেস্ট ভ্যারিয়েন্ট রয়েছে সেটা কিন্তু 32,000 টাকায় দেখতে পাচ্ছি, এবং ইন্ডিয়ায় যারা বসবাস করে তাদের ব্যাংক অফার টাফার নিয়ে সেখানে কিন্তু আমরা 30,000-এ ফোনটি খেয়াল করতে পারি। তবে হ্যাঁ, বাংলাদেশে বসে আমরা ফোনটি কত হারে দেখতে পারি। আমরা যখন চাইনিজ মার্কেটে ফোনটি লঞ্চ হয়েছিল তখন কিন্তু বাংলাদেশে আমরা আনঅফিসিয়ালি ফোনটি 40-45,000-এর মধ্যে পেয়েছিলাম। তো এখন যেহেতু আমরা এখানে ইন্ডিয়ান মার্কেটেই ফোনটি আমরা 32,000 দেখতে পাচ্ছি, এবং এটা আমরা যদি সরাসরি কনভার্টও করি সেক্ষেত্রে কিন্তু আমরা প্রায় 42,000 টাকার মতো বাংলা টাকায় খেয়াল করছি। ইন্ডিয়ান রুপি থেকে আমরা যদি এটা কনভার্ট করি 42,000 টাকা পর্যন্ত দেখা যাচ্ছে। এবং সেখানে আমরা এই ফোনটি ইন্ডিয়ান মার্কেটে যারা আমাদের শপ রয়েছে ইন্ডিয়ায়, বাংলাদেশে যে শপগুলো রয়েছে তারা যদি ফোনটি বিক্রি করে, তারা যদি 4-5,000 টাকা বা 2-3,000 টাকাও লাভ রাখে, 2,000 টাকা লাভ রাখলেও সেই ফোনটি কিন্তু তাদের 45,000 টাকা আমাদেরকে বিক্রি করতে হচ্ছে। সাধারণত আমরা বাংলাদেশে যারা ফোন কিনতে চাচ্ছি তাদের জন্য একটি লো বাজেট ফোন আমরা অ্যাভেলেবেল পেয়ে থাকি অফলাইন মার্কেট। তবে হ্যাঁ, একটু উপরের দিকে উঠলে আমাদের খুব বেশি টাকা খরচ করতে হয় অন্যান্য কান্ট্রির তুলনায়। তবে হ্যাঁ, অবশ্যই আমি সাজেস্ট থাকবে যারা এই ফোনটি কিনতে যাচ্ছেন তারা চাইনিজ ভেরিয়েন্টটি অ্যাভয়েড করবেন, কারণ চাইনিজ ভেরিয়েন্টটি কিনলে ওভারহিটের খেয়াল হতে লক্ষ্য করতে পারেন, এবং অনেক কিছু অ্যাপস দেখতে পাবেন যেটা চাইনিজ অ্যাপ, যেটা আপনার কোনো কাজেই লাগবে না, হয়তো আপনি আনইনস্টলও করতে পারবেন না। তো এই সমস্যাগুলো আপনি ফেস করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়ান ভেরিয়েন্টটি এই ফোনটির ক্ষেত্রে আপনি দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোনো তথ্য যদি আমি মিস করে থাকি আমি পিন কমেন্টে অবশ্যই দিয়ে দেবো, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে এরকম ট্রেন্ডিং ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।